আকাশের মুখ ভার হলেই আমি হারিয়ে যাওয়ার নৌকো প্রস্তুত করি। আমার একলা জানালার পাশে বসে বৃষ্টি দেখার সোহাগ লক্ষ কোটি টাকা মূল্যে আজও বেচেনি কারো কাছে। তাই তো প্রিয়তম শাওনের প্রতীক্ষায় থাকে আমার সারা বছরের সব ক্লান্তিরা। এখন বৃষ্টি আমার জানালার কাঁচ ছুঁয়ে আমাকে জাগিয়ে রেখেছে প্রতিক্ষণ। এখন কাজকর্ম ভাটায় ফেলে শুধু আবেগ জোয়ারে গা ভাসানোর কাল। এখন শুধু তোমায় ভেবে বৃষ্টি মাখার দিন। এখন শুধু কল্পনাতে তোমার আমার নৌকো বিহার। এখন আমার জানালার পাশের কাগজ ফুলের গাছটার সবুজ পাতাগুলো তাই গেরুয়া গোলাপি রঙে সেজে প্রেমের বিজ্ঞাপন দিচ্ছে দিন রাত। অতঃপর তুমি এলে। ঝড়ের শেষে বিধ্বস্ত তখন বাগান। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে ঝরা পাতা, ভাঙা ডালপালা, অকালে ঝরে যাওয়া কত শত স্বপ্নের কুঁড়ি, মুষড়ে যাওয়া নানা রঙের ফুল, এদিক ওদিক থেকে উড়ে আসা ছেঁড়া কাগজ, টুকরো কাঁচ। ক্ষত বিক্ষত রক্তাক্ত ছিলাম আমি। অতঃপর তুমি এলে। সব বৃষ্টির আড়ালে যেমন কিছু মেঘ থাকে, সব সৃষ্টির আড়ালে থাকে কিছু না বলা কথা। তারা আসলে অনুভূতির ছোট গল্প। তাদের ভালো মন্দ হয় না, তাদের জন্ম হয় কিন্তু মৃত্যু হয় না। তাদের পরিণতি ওই সৃষ্টিতে। অমরত্বের প্রত্যাশা ছাড়াই তারা অমর হয়। তাদের ছুঁয়ে দেখার ইচ্ছেটা থাকে কত কারোর, তবু তারা ধরা দেয় না কখনো। শুধু শিল্পীর হৃদয়ে আজীবন বাঁচতে থাকে সেই ছোট গল্পরা এসরাজের করুণ সুর হয়ে। ব্যথা দেয়, সুখ দেয়, প্রেম দেয়, বিরহের স্মৃতি দেয়, তবু ছেড়ে যায় না কখনো। তাই তো শিল্পীরা বাঁচিয়ে রাখতে পারে তাদের মুহূর্তগুলোকে সৃষ্টিতে। আমাকেও কেউ ঠিক এতটাই ভালোবাসে যতটা ভালো আমি তোমাকে বেসেছিলাম। আমিও ঠিক এতটাই যন্ত্রণা কাউকে দিয়ে চলেছি প্রতিনিয়ত, যতটা যন্ত্রণা তুমি আমার জন্য বরাদ্দ করেছিলে। আমাকেও একটিবার দেখার জন্য, আমার থেকে কয়েক মুহূর্ত সময় পাওয়ার জন্য, কিংবা আমায় কিছু দেওয়ার জন্য কেউ ঠিক ততটাই ব্যাকুল যতটা আমি তোমার জন্য ছিলাম। আসলে জীবনের হিসেবটা ঠিক এমনই। আমাদের জীবনের অপূর্ণ স্বাদগুলো নিয়েই আমরা কারোর কাছে পরিপূর্ণ হয়ে উঠি। আবার পরিপূর্ণতায় উপচে পড়া আমিটাও দিন শেষে শুধু তোমাকে না পাওয়ার যন্ত্রণায় হাহাকার করে। এত দীর্ঘ দগ্ধ গ্রীষ্মের শেষে বৃষ্টি এলো আজ, অথচ তোমার সাথে ভেজা হলো না বৃষ্টিতে। বর্ষার প্রথম জলধারাকে আলিঙ্গন করা হলো না একসাথে। তপ্ত শরীর ভিজিয়ে দিয়ে গেল বর্ষা।
অথচ দগ্ধ হৃদয় ভিজল না। তুমি তো পুরোটাই ফাঁকি। আমি বুঝেও বুঝি না, জেনেও মানি না। তাই তুমি আর আমি আজও এত দূরে। তাও আমি কেবল তোমারই পথ চেয়ে নিজেকে একটু একটু করে ফুরিয়ে ফেলছি প্রতিদিন। এমনই কত বর্ষা আসবে, ভিজিয়ে যাবে আমার তপ্ত উঠোন। তবু সেই উঠোনে তোমার জন্য যে গোলাপ চারা লাগিয়েছিলাম কয়েক শতাব্দী আগে, তা চারা হয়েই রয়ে গেছে আজও। তুমি আগামী কোনো এক বর্ষায় ভুল করে আমার কাছে ফিরে এসো প্রিয়, তাহলে ঠিক গোলাপ ফুটবে আমার উঠোনের চারা গাছটায়। একটা মন খারাপের কবিতা লিখতে বসে হঠাৎ সবটা ঠিক হয়ে গেল। একটা গোটা একলা দিন, একরাশ কাজের চিন্তা নিয়ে ঘুম ভাঙা, তারপর দিন ভোর ছুটে চলা, ছুটতে ছুটতে হাঁপিয়ে পড়া, ব্যস্ততার ভিড়ে দম আটকে আসা দুপুর, স্বজনহীন প্রবাসীর একলা বিকেলে ব্যালকনিতে বসে কফির কাপে অভ্যাসের চুমুক। এত কিছুর পরেও একটা দুর্বলতা জড়িয়ে থাকতো আমাকে। দিনান্তে টেলিফোনের ওপারে তুমি খুঁজবে আমাকে। সারা দিনের ব্যস্ততায় যা কিছু বলা হয়নি তুমি শুনতে আসবে, যা কিছু খোঁজা হয়নি তুমি দিয়ে যাবে সেসব কথার বটুয়া খুলে একটা দুটো খুচরো কথা। তবু আজ তুমি এলে না, তাই আজ সারাদিনের ক্লান্তির পরও ঘুম এলো না। টেলিফোনের সময় পেরিয়ে ঘণ্টা তিনেক অপেক্ষার পর তাই বসলাম লেখার টেবিলে। আজকে না হয় একটু রাত জেগে বোঝাপড়া হোক কাগজ কলমের সাথে। লিখতে লিখতে মনের গুমোট কেটে গেল। সাদা পাতায় কালি ঠেলে আঙুল দিয়ে খানিক আঁকিবুকি করতেই ফাল্গুনি হাওয়া বয়ে গেল মনের তপ্ত উঠোনে। আমি আরো একবার উপলব্ধি করলাম আমি ঠিক আগের মতোই আছি। মানুষের চেয়ে আজও আমি কাগজ কলমে বেশি স্বাচ্ছন্দ্য পাই। কথা বলার চেয়ে লিখতে পারলে আজও বেশি ভালো লাগে। সারা দিনের চাওয়া পাওয়ার হিসেব করার চেয়ে দিন শেষে আঁকিবুকি কেটে আমার অনেক বেশি হালকা লাগে। আমি আজও মানুষের জন্য অযোগ্য, অথবা আমার জন্য মানুষগুলো ভীষণ রকম সাময়িক। তারপর বৃষ্টি এলো। প্রায় বছর খানেকের সম্পর্কের অভ্যাস আর অভ্যাসের ক্লান্তি কাটিয়ে আমি আবার ভিজে সবুজ হলাম। একটা মন খারাপের কবিতা লিখতে বসে হঠাৎ এভাবেই সবটা ঠিক হয়ে গেল। আরো একবার পুরনো উপলব্ধি জানান দিয়ে গেল, দিন শেষে আমি কেবল মুক্তিটুকুই চাই। আজ যেটুকু অবসর পেলাম শুধু তোমাকে পড়েই কাটালাম। এমনই তুমি আমার অনুভূতিকে বিচলিত করতে চলে আসো যখন তখন। আর যখনই তোমার লেখার দু চারটি লাইন কাজে অকাজে আমার মনের জানালায় উঁকি দিয়ে যায়, অমনি আমার সব কাজ অকাজ ফেলে পড়তে হয় গোটা কবিতাটা। তুমি এমনই এক নেশা, তুমি এমনই এক মায়া। তারপর সব ফেলে রেখে তোমায় পড়তে পড়তে সময়ে বয়ে যায়, বেলা গড়িয়ে যায়। খিদে তৃষ্ণা দায় দায়িত্ব সব ফাঁকি দিয়ে আমি কেবল পড়েই চলি। এক পাতা থেকে অন্য পাতায় ছুটে ছুটে যাই, কি জানি কিসের খোঁজে। আমি আদপেই ভুলে যাই কি খুঁজতে এসেছিলাম।
শুধু আবার নতুন করে পাওয়া রাশি রাশি অনুভূতিতে মন বোঝাই করে ফিরে যাই কাজে অকাজে। প্রিয় কবি, এমনতর যাতনা আর কতকাল সইতে হবে বলতো? এখন সমুদ্র নিস্তরঙ্গ, গভীর থেকে গভীরে লুকিয়ে পড়েছে ঢেউ। কে কার কতটা ভাসিয়ে দিয়েছে স্রোতে, জানতে চায় না যুদ্ধের শেষে কেউ। কার কতখানি ডুবে গেছে আজ জলে, বিষ আর বিষ পড়ে আছে দিকে দিকে। আমাদের সব স্বপ্নের ছবিগুলো লাশ হয়ে আজ অতীতের কথা বলে। আমাদের সব স্বপ্নের ছবিগুলো লাশ হয়ে আজ অতীতের কথা বলে। সে তুমি ফিরতেই পারো, আমি বাধা দেওয়ার কে? আমি তোমার কেউ না, কোনোদিন ছিলামও না। হাজার চেষ্টা করেও কোনো দিন তোমার কেউ হতে পারিনি যখন, মনে রেখো আজও আমি তোমার কেউ না। আজ তুমি ফিরে এসে করবেটা কি? আসার সময় মনে রেখো তোমার মনে আমার যে ছবিটা আঁকা আছে, আমি কিন্তু আর সেই মানুষটা নেই। আজ আমার অফুরন্ত অবসর নেই তোমার মুখোমুখি বসে অনভিপ্রেত যন্ত্রণা যাপনের। আজ আমার হৃদয় জুড়ে বিন্দু মাত্র হাহাকার নেই। আজ আমি কর্ম, ধর্ম, শ্রদ্ধা, প্রেম, বিরহ, সাফল্য, ব্যর্থতা সবটা নিয়ে পরিপূর্ণ এক সত্তা। আজ তোমাকে দেওয়ার মতো কিছুই নেই আমার কাছে। আজ আমি তোমাকে থাকবার মতো একটা জায়গা দিতে পারি মাত্র, যেমনটা তুমি একদিন আমাকে দিয়েছিলে, ঠিক তেমন একটা জায়গা। হয়তো তোমার মতো করে সাজিয়ে গুছিয়ে যন্ত্রণা আমি দিতে পারবো না কোনোদিন তোমায়, কিন্তু তুমি প্রতিনিয়ত অনুভব করবে তুমি একা। মেনে নিতে পারো যদি, তবে এসো। এখন সে তোর ভীষণ আপন, আমি কেবল পর। এখন তুই যত্নে সাজাস অন্য কারোর ঘর। এখন পারিস অনেক কিছুই পারতি না যা আগে। ভালো লাগে, আমারও আজ ভীষণ ভালো লাগে। যাকে নিয়ে স্বপ্ন বুনিস আমায় করে পর, যার জন্য নিত্য সাজাস আমার ভাঙা ঘর। আসলে সে বিষ, আসলে সে আমারই গুপ্তচর, আসলে সে আমারই গুপ্তচর। আঘাতগুলো ফিকে হয়ে আসে সময়ের সাথে সাথে। ফিরে আসা রঙিন মুহূর্তগুলো ঢেউয়ের মতো মাঝে মাঝে এসে পা ছুঁয়ে যায়। আবেগগুলো জোয়ার ভাটার মতো ওঠে নামে। হাসির পরে কান্না আসে, সুখের পরে দুঃখ। সমস্ত ভালোবাসার আড়ালে লুকিয়ে থাকে যন্ত্রণা। সবকটা মানুষের আড়ালে অমানুষ। অনুভূতিগুলো তাও পিছু ছাড়ে না। মানুষ বলেই হয়তো ওরা বারবার হেরে গিয়েও মরে না। যারা একদিন ভীষণ কাছাকাছি ছিল, আজ তাদের অনেকেই শহরের দুই প্রান্তে বসে একই আকাশ দেখে দুই ভিন্ন জানালা থেকে। মেঘলা সকালগুলো
তো দিব্যি কেটে যেত চায়ের কাপে চুমুক দিয়ে। একসাথে বসে দুটো মনের কথা আদান প্রদান করাই যেত, কিন্তু হয়ে ওঠেনি কখনো। যে সময় আদরে আবদারে হেলায় কেটে যেতে পারত, কাটল কই? সবটাই তো উড়িয়ে নিয়ে গেল ঝড় এসে। আজও যখন বর্ষা আসে আমার শহরে, বর্ষা আসে তোমার গলিতেও। আজও বৃষ্টি এলে তুমি ছুটি নেওয়ার বাহানা খোঁজো, আর আমি খুঁজি ভালোবাসা। তারপর দিন ভোর তুমি ঘুমিয়ে কাটিয়ে দাও, আর আমি কাব্য লিখে। আসলে আমরা দুজনেই ছুটি চেয়েছিলাম, কিন্তু গন্তব্য ছিল ভিন্ন ভিন্ন। আজ প্রায় বছর 6 পর আবার আমাদের দেখা হয়ে গেল। কতগুলো দিন পেরিয়ে আজও তুমি ঠিক তেমনই সুন্দর। আজও তুমি আমার জন্য তেমনই এক বিশেষ মানুষ। আজও তুমি আমায় দেখে ভয় পাও, কথা বলতে চেয়েও দুপা পিছিয়ে দাঁড়াও। আজও আমি মনে মনে খুব হাসলাম। এগিয়ে গিয়ে নিজেই শুরু করলাম আগের মতোই অপ্রাসঙ্গিক আলাপচারিতা। তুমি নির্লিপ্ত থাকার অভিনয়টা আজও খুব খারাপ করো। বুঝলাম ঝড় এখনো থামেনি। তোমার জীবন জীবিকা, প্রেম, পরিবার, পরিজন আজও অনিশ্চয়তার দোলা চলে। বুঝলাম আমার কাছে সবকিছু পরিপাটি দেখানোর মন্দ স্বভাবটা তোমার আজও যায়নি। তারপর সেই অস্বস্তিকর আলাপের শেষে দুটো চায়ের ভাঁড় যখন একসাথে ডাস্টবিনে পড়ে ভেঙে চুরে টুকরো হলো, আবার আমরা একসাথে হাসলাম। আবার আমরা উপলব্ধি করলাম আমরা দুজনেই কোথাও আজও এক হয়ে আছি। ওদের মতোই আমরা ভেঙে চুরে একই দিন শেষে পুড়ে থাকি ডাস্টবিনে, আমরা দুজনেই। তারপর তোমার লেখা একটা পুরনো কবিতার লাইন আওড়াতে আওড়াতে আমি ঘরে ফিরি। তুমিও ফিরো তোমার মিথ্যে ভালো থাকার দুনিয়ায়। তোমার চোখে লেগে থাকে আমার শাড়ির রংখানা। বাড়ি এসে ডায়েরিতে কাব্য লিখি, আজ জবাবদিহি করার মানুষ কোথায়? আজ তোমার আমার কিসের পরকিয়া? উপচে পড়া সুখের বিজ্ঞাপন দেখতে দেখতে বড় ক্লান্ত লাগে। ক্লান্ত লাগে জীবনের নাটক আর নাটকের জীবন বয়ে বেড়াতে দেখে। আসলে কে যে কেমন আছে কেউ খোঁজ রাখে না। দিন শেষে এক ছাদের তলায় থাকা মানুষগুলোও খোঁজ নেয় না একে অপরের। দিন শেষে ঘরে ফিরে যখন খোঁজ নেওয়ার সময়, তখন খোঁজ নেওয়া ছেড়ে দুজনে বিজ্ঞাপনে মন দিয়েছে। যত্ন করে বিজ্ঞাপন দিয়েছে দুজনেই নিজেদের ওয়ালে। একজন লিখেছে, সারা দিনের পর যাকে পেয়ে সব ক্লান্তি ভুলে যাই, #সোলমেট। আর একজন লিখেছে, এক্সপেন্সিভ গিফট, কোয়ালিটি টাইম, #টুগেদার ফরএভার। বিজ্ঞাপনদাতারা নিজেরাও জানেন না তারা আদৌ কতটা সুখী। তবু 4 প্রহর নিয়ম করে জানান দেওয়া চাই, আমি খুশিতে ডগমগ। বিজ্ঞাপনের শেষে আবার দুজন দুজনকে বেশ জোর গলায় বলে, সমাজের কথা ভেবে নেহাত থাকতে হয় তাই থাকি, না তুমি আমাকে ডিজার্ভ করো না আমি তোমায়, তাই তো দিন শেষে অন্য কিছু খুঁজি। এই সুখের ভার বইতে পারা কম কথা নয়। এভাবে নিজেদের ভীষণ রকম সামাজিক প্রমাণ করে যাওয়া কম কথা নয়।
এভাবে সুখের বিজ্ঞাপন দিতে দিতে ওরা একদিন সত্যি সুখী হয়ে উঠুক। আমার একটা আকাশ চুরি হয়ে গেছে, একটা জমি গেছে নিলামে, একটা সকাল খোয়া গেছে অবহেলায়, একটা বিকেল পালিয়ে গেছে অভিমানে। আমি বসে আছি গুমুট বিকেলে থমথমে আকাশের দিকে তাকিয়ে। কখন বৃষ্টি আসে এখন শুধু তার অপেক্ষা। বৃষ্টি এলে হয়তো তুমিও আসবে আমার অনুভবে। আমার চুরি যাওয়া আকাশ, নিলাম হওয়া জমি, খোয়া যাওয়া সকাল আর পালিয়ে যাওয়া বিকেলগুলো তুমি মনে করে নিয়ে এসো প্রিয়। বৃষ্টি ভেজা সন্ধ্যায় তোমার সাথে বসে চায়ের কাপে চুমুক দিতে দিতে সবটা আবার ফিরিয়ে দিয়ে যেও। একা রাত, তাও একা নয়। একা মানুষ, সেও একা নয়। একা মনও আদৌ একা হতে পারে না। একা যন্ত্রণা, একা সুখ, কেউ আসলে একা নয়। একা হতে পারা বড় শান্তির। যেখানে একাকিত্ব অনুভূত হয় না, সেখানে সে কেবল একা হতে পারে। একাকিত্ব যেখানে জানান দিয়ে যায় যে সে একা, সেখানে সে আসলে একা নয়। সেখানে তার সঙ্গী হয়ে থেকে যায় কিছু যন্ত্রণারা। তবে সে কেমন করে একা হলো? এখনো বেঁচে আছে সংশয়, এখনো বেঁচে আছে সংগ্রাম, এখনো বেঁচে আছে ভালোবাসা, বেঁচে আছে তোমার আমার অসহায় দিনের কান্নাগুলো। বুকের অনেক গভীরে লুকিয়ে পড়েছে ওরা বেদনার নুড়ি পাথরের ফাঁকে ফাঁকে। আজ তোমার আমার মতো করে অন্য কেউ বিবাদে লিপ্ত, আজ আমাদের মতো করে অন্য কেউ উপহাসে বিদ্ধ, লজ্জিত, অবনত। আজ আমাদের মতো করে ভেঙে পড়ছে অন্য কারো ঠিকানা। আজ অন্য কেউ হেরে যাচ্ছে, হারিয়ে ফেলছে ভালোবাসা, হারিয়ে ফেলছে সংগ্রাম, হারিয়ে ফেলছে সংশয়। আমরা নিজেরাই হেরে যাব জেনেও হারিয়ে দিয়েছি একে অপরকে। আমরা নিজেরাই ভেঙে যাব জেনেও ভেঙে দিতে ছাড়িনি কেউ কাউকে। আমাদের পাহাড় প্রমাণ বোঝাপড়া কোনো দিন শেষ হবে না জেনেও শেষ করে দেওয়ার নাটক করে চলেছি প্রতিদিন। আমরা বুকের ভিতর পুষে রেখেছি এক সমুদ্র অভিমান, আর মস্তিষ্কে এক আকাশ যন্ত্রণা। আমি জন্ম জন্মান্তর তোমাকেই খুঁজেছি, দীর্ঘ প্রতীক্ষায় তোমাকেই চেয়েছি আমি। আমার ফিরে আসা প্রেমহীন জীবনযাপনে আমি ছিলাম তোমারই অপেক্ষায়। আমি তোমার জন্যই এঁকেছিলাম সবখানিক অর্থহীন ছবি, কিংবা লিখেছিলাম হাজার খানিক ছন্দহীন কবিতা। অবশেষে আজ তোমার দেখা পেলাম মোহনার কাছে এসে। এখন জীবন পরিপূর্ণতায় মগ্ন। এসো প্রিয়, আজ মোহনার কাছে গিয়ে দাঁড়াই। সূর্যের আগুনকে সাক্ষী রেখে শপথ করি, জীবনে যেটুকু সময় হেলায় ফেলে এসেছি আমরা, দ্বিগুণ করে ফিরিয়ে দিতে যেন পারি জীবনকে। এবার তুমি চিরতরে দূরে চলে যাও প্রিয়, অনেক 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 দূরে, যেখান থেকে তোমার আর কখনো মনে পড়বে না আমাকে, যেখান থেকে শোনা যাবে না
আমার তুমিহীন জীবনের হাহাকার। দেখা যাবে না আমার যন্ত্রণার ক্ষতগুলো একেবারে। এবার তুমি দূরে গিয়ে সুখী হও, ভীষণ রকম সুখী হও। আমি তো নিরন্তর সুখী করতে চেয়েছিলাম তোমাকে, তাই এত এত ভালোবেসে কলঙ্কিত করেছি নিজের অস্তিত্বকে বারবার। তুমিও না বুঝে দুহাতে মেখেছ সেই ভালোবাসার কলঙ্ক, উপভোগ করেছ সেই ভালোবাসার উষ্ণতা হিম সন্ধ্যায়। আবার যখন খেয়াল হয়েছে সেই কলঙ্ক মুছে আমার ভালোবাসার ওম চাদর ছুঁড়ে ফেলে দূরে সরে গেছ, দূরে দূরে, বহু দূরে। আবার যখনই জীবনের শীতলতা গ্রাস করেছে তোমায়, ছুটে এসেছ আমার ভালোবাসার উষ্ণতা পেতে, কলঙ্ক মাখতে তোমার নিষ্পাপ শরীরে। তবে এবার আর ফিরে এসো না প্রিয়। বারে বারে হারানোর যন্ত্রণা সে যে ফিরে পাওয়ার আনন্দের চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর। তুমি কাছে থাকো বা তুমি দূরে থাকো, তুমি আমার হৃদয়ে জুড়ে থাকো, কিন্তু এই যাওয়া আর আসার যন্ত্রণাময় টানাপোড়েন যে আমাকে ভেঙে চুরমার করে দেয় বারবার, তা কি তুমি বোঝো না? আমার মনে হয়েছিল তোমার সাথে আর কখনো দেখা হবে না। আমার মনে হয়েছিল তোমার সামনে গিয়ে দাঁড়ানো হবে না আর কখনো। শেষবার তোমার দেওয়া যে কষ্টগুলো বুকে জড়িয়ে রেখেছিলাম বারুদের মতো, মনে হয়েছিল তোমাকে একটি বার কাছে পেলে বুকে জড়িয়ে অনেকটা চোখের জল ফেলে ভিজিয়ে দেব তাদের, যাতে সেই বারুদ আর কখনো জ্বলে উঠতে না পারে। জানি না কেন মনের গভীরে কোথাও মনে হয়েছিল তোমাকে বুকে জড়িয়ে সেই কান্নাটার সুযোগ আসবে না আর কোনো দিন। জানি না কি করে আমি বুঝতে শুরু করেছিলাম আমাদের মধ্যেকার দূরত্ব দীর্ঘায়িত করতে তুমি অঙ্গীকারবদ্ধ হয়েছ, হয়তো নিজের কাছে, কিন্তু হয়েছ। তারপর অনেকটা সময় কাটল। অনেক অভিনয়ের পর আমার বুকে জমে থাকা বারুদ স্তূপকে লক্ষ্য করে তুমি ছুঁড়ে দিলে এক টুকরো আগুন। এখন দাউ দাউ করে জ্বলছে আমার বুকের বারুদ। মস্তিষ্কের শিরা উপশিরা অসহনীয় যন্ত্রণায় বিকৃত হয়ে চলেছে প্রতিনিয়ত। আমার জীবন জুড়ে এখন মৃত্যু যন্ত্রণা। আর কখনো ফিরে এসো না, আর কখনো বলো না ভালোবাসি, আর কখনো সামনে এসে দাঁড়িও না আমার। যে পথ দিয়ে তুমি এসেছিলে সে পথ দিয়ে ফিরে গেছো, আর পথের দুধারে ফেলে গেছো রাশি রাশি স্মৃতি, যা আমাকে আজীবন সঙ্গ দেবে তোমার মতো করে। তবে তুমি পাহাড় ঘুরে এসো, চূড়ায় উঠে মেঘগুলোকে নিয়ে খানিকটাক্ষণ খেলেই না হয় এসো। না হয় তুমি সমুদ্রে ভেসো, বালির পরে হাঁটতে হাঁটতে তুমি ঝিনুক নিয়ে খানিক খেলে এসো। তেমন হলে সুদূর কোনো বনে মন চাইলে হারিয়ে গিয়ে পাখির সাথে মেশো। দিনের পরে সন্ধে হবে, সন্ধে গিয়ে রাত ঘনাবে, রাতের বেলা ক্লান্ত হলে আমার কাছে এসো। পাহাড় সাগর মেঘ বনানি ভুলে খানিকটা মন জুড়িয়ে নিতে হলে তখন না হয় আমার কাছেই বসো। তবে তুমি পাহাড় ঘুরে এসো, না হয় তুমি সমুদ্রে ভেসো। তেমন হলে সুদূর কোনো বনে মন চাইলে হারিয়ে গিয়ে পাখির সাথে মেশো।
পাহাড় সাগর মেঘ বনানি ভুলে খানিকটা মন জুড়িয়ে নিতে হলে তখন না হয় আমার কাছেই বসো। মন বলে চলে যেতে, দায়িত্ব বলে থেকে যেতে। আমি এক আকাশ বিভ্রান্তি নিয়ে থেকে যাই দায়িত্বের কাছে। আমি মনের ঘরে তালা দিই, চাবির মেয়াদ আজন্মকাল। এত যন্ত্রণা কেন দিয়ে গেলে প্রিয়? এর চেয়ে বরং বিষ দিয়ে যেতে, খেয়েই আমি ঘুমিয়ে যেতাম। এরপর এলে যন্ত্রণা নয়, বিষটাই দিয়ে যেও। এরপর এলে যন্ত্রণা নয়, বিষটাই দিয়ে যেও। কত কিছু ভেঙে চুরমার হলো চোখের সামনে। নতুন কিছু ভাঙলে তাই নতুন করে আর ভেঙে পড়ি না। ভাঙতে ভাঙতে এখন নিজেকে অনেক পোক্ত করে তুলেছি। আজ আর তাই কেউই আমাকে ভেঙে দিয়ে যেতে পারে না। সবাই ভাঙা দেয়ালের ফাটল দিয়েই আসে, তারপর অন্ধকারে প্রদীপ জ্বালিয়ে দেয় একটা দুটো তিনটে করে হাজার খানেক। ঘর ভর্তি আলোয় ধাঁধা লেগে যায় চোখে। ধাঁধা লাগে ভাবনায়। ভাবতে ভাবতে বাতি নিভে আসে একটা দুটো তিনটি করে হাজার খানেক। অন্ধকার গিলে ফেলে গুটি গুটি পায়ে বেড়ে ওঠা স্বপ্নগুলোকে। আমার জন্ম নিতে না চাওয়া ইচ্ছেগুলো তীব্র হাহাকারে ফেটে পড়ে, বুক চিড়ে যেতে থাকে তীব্র যন্ত্রণায়। আর তখন ঠোঁটের কোণে হাসি সাজিয়ে, চোখের কোণে কাজল দিয়ে ভেঙে চুড়ে দেওয়া আমিটার টুকরোগুলো কুড়িয়ে আবার জোড়া দিতে হয়। জীবন ডাকে, সময় ডাকে, স্বজন ডাকে, কর্তব্য ডাকে, ফিরতে হয়। এভাবেই আরো কত কিছু ভেঙে চুরমার হবে চোখের সামনে। নতুন কিছু ভাঙলেও নতুন করে আর ভেঙে পড়ব না। আমার ঘৃণার পাত্র পরিপূর্ণ হয়েছে বহুকাল আগে। আজ কেবল তা উপচে পড়ল। আগে হ্যাঁ, দূরে সরে এসেছিলাম বহুকাল আগে। শুধু পিছন ফিরে তাকাইনি, পাছে আবার দুফোঁটা ঘৃণা যোগ হয়ে তা উপচে পড়ে। অথচ দেখো, আজ তাই হলো। আমি আটকাতে পারলাম না কিছুই। পাহাড় প্রমাণ অবজ্ঞা যন্ত্রণা নিয়ে দূরত্ব গড়েছিলাম। এক বুক ঘৃণা নিয়ে দূরে সরেও ছিলাম, এটুকুই সত্যি। তারপরও তুমি আবার সামনে এসে দাঁড়ালে। আবার এক আকাশ অবজ্ঞা ছুঁড়ে দিলে আমার দিকে। আমার ঘৃণার পাত্রে আরো দুফোঁটা জুড়ে দিলে। সে পাত্র পরিপূর্ণ হয়েছে বহুকাল আগে। আজ কেবল তা উপচে পড়ল। তোমার যা কিছু গচ্ছিত ছিল ফিরিয়ে দিয়েছি সব এই অবেলায়। ফিরিয়ে দিয়েছি আমি হেলায় খেলায়। ফেরাতে পারিনি শুধু কিছু কিছু কথা, কিছু কিছু দিন, আর কিছু কিছু ব্যথা। ফেরাতে পারিনি শুধু হৃদয়ে গভীরে গাঁথা আস্ত তোমায়। থেকে গেছে কথাগুলো, দিনগুলো, ব্যথাগুলো। থেকে গেছো তুমি প্রিয়, আজও আমার
একার। আমার শরীর জুড়ে ছেয়ে থাকা মায়ার আঘ্রাণ, আমার হৃদয়ে জুড়ে বেজে যাওয়া বেদনার টান, ফেরাতে পারিনি যে সেসব কিছুই। ফেরানো যায় না প্রিয় সবটুকু, কিছু রয়ে যায় ব্যথার মতন, তারা নিত্যই সাড়া দিয়ে যায়, বলে যায় তুমি ছিলে, তুমি আছো, থেকে যাবে বিষাদ গাথায়, শেষ প্রেম হয়ে এই জীবনের প্রতিটি পাতায়। মন ভাঙার কোনো শব্দ নেই। মানুষের বিশ্বাস আর ভরসার সাথে যে ধর্ষণ হয় তার কিন্তু কোনো প্রতিবাদ নেই। ভালোবাসার খুনের কোনো বিচার নেই। অথচ যে চলে যায় তার জন্যে কত সহানুভূতি, কত হাহাকার। আর যাকে বেঁচে থেকে যন্ত্রণা পোহাতে হয়, মর্মে ধর্ষিত হতে হয় বারবার, যার আবেগ, অনুভূতি আর ভালোবাসার খুন করা হয় প্রয়োজন শেষে শ্বাসরোধ করে, যার ভরসা আর বিশ্বাসকে চরমে লাঞ্ছিত করা হয়, কেমন করে বাঁচে তারা সেই ভয়াবহ দিনগুলো? কেমন করে কাটে তাদের মৃত্যু যন্ত্রণাময় সেই রাতগুলো? কেমন করে উঠে দাঁড়ায় তারা সেই হতাশার অন্ধকার ঠেলে? কেমন করে আবার তারা স্বপ্ন দেখে? কেমন করে আবার তারা ভরসা করে? কেমন করে আবার তারা ভালোবাসে? কেমন করে বলতে পারো? কেমন করে? ইচ্ছেগুলোর বয়স বাড়ছে, বুড়ো হচ্ছে ওরা দিন দিন আমাকে সাক্ষী রেখে। তাই ওরা বুড়ো হতে হতে মরে যাওয়ার আগে ওদের একটা আকাশ কিনে দিয়েছি, স্বপ্নগুলোকে দুটো পোক্ত ডানা বানিয়ে দিয়েছি। ওদের কানে কানে বলেছি, হয়তো খানিক দেরি হয়ে গেল, তবু একটা আকাশ আর একজোড়া ডানা অবশেষে যখন ব্যবস্থা করতে পেরেছি, এবার তোরা ওই আকাশে ইচ্ছে ডানা মেলে ইচ্ছে মতো ইচ্ছে পূরণ কর। তোমাকে পড়তে পড়তে কেটে যাক একটা গোটা জন্ম, কেটে যাক আমার অবসাদ মাখা নির্ঘুম রাত, কেটে যাক আমার আনন্দে উপচে পড়া ছুটির দুপুরগুলো। তুমি যেন সেই না পড়া গল্প জানিয়ে হাজার একটা জল্পনা, তুমি যেন শতবার পড়ে ফেলা সেই প্রিয় উপন্যাস যা প্রতিবার নতুন ভাবে ধরা দেয়। তুমি ভীষণ সহজ সরল সেই কবিতা যা পড়তে পড়তে আমি প্রথম মুক্ত বাতাস পাই সাহিত্যে। তুমি আছো আমার সকল ক্লান্ত দিনের শেষে বিশ্রামের মতো। তুমি আছো অবসরে, আছো ব্যস্ততায়। তুমি থেকে যেও আজীবন হৃদমাঝারে প্রিয় কবি হয়ে। অপরাধের মায়ায় আমরা প্রভাতগুলোকে হেলায় হারিয়ে ফেলি, আর সায়াহ্নের মায়ায় অপরাহ্নগুলোকে। যখন বর্ষা ছিল তখন বসন্ত চেয়ে বসি, আর বসন্তে ফিরে আসা বর্ষার মায়ায় বিহ্বল হই। আমরা নিজেদের চাওয়া পাওয়াগুলোকে বুঝতে বুঝতে একটা জন্ম কাটিয়ে দিই বিহ্বলতার সফরে। পরজন্মে আবার করে জন্ম নিই নতুন নতুন বিহ্বলতার সাথে পথ চলব বলে। আমরা ভীষণ রকম বিভ্রান্ত, আমরা শান্তির খোঁজে ভীষণ রকম অশান্ত।
আমি তোমার মায়ায় বাঁচি, তোমার চোখের মাতাল চাওয়া, বাঁকা ঠোঁটের জাদুর হাসি, স্মৃতির নরম ছায়ায় বাঁচি। তোমার মতোই কারো জন্যে জন্মেছিলাম, তোমার মতোই কারো জন্যে মূর্তিও চাই। বাঁচা মরার মাঝখানেরই সরল রেখায় তোমায় চিনে আজকে যত কাব্য লেখা। অল্প দিনের স্বল্প কথার পরিসরে তোমার গুণের নীরবতায় মুগ্ধ হলাম। মহাকাব্য লিখতে আমি নাই বা পারি, হাজারখানি কবিতা হোক তোমায় নিয়ে। মহাকাব্য লিখতে আমি নাই বা পারি, হাজারখানিক কবিতা হোক তোমায় নিয়ে। তুমি আসলে কারুরই নয়, কারুরই হতে পারোনি কোনোদিন, আর পারবেও না কখনো। এই দেখো না, তোমার জন্যে পৃথিবীর দু প্রান্তে দুটো মানুষ প্রতিনিয়ত যুদ্ধ করে চলেছে, শরীরের সাথে, মনের সাথে, পরিবারের সাথে, নিজের সাথে, ভাগ্যের সাথে। অথচ তুমি আমাকে তার কষ্টের গল্প শোনাচ্ছ, আর তাকে শোনাচ্ছ আমার গৌরব গাথা। আর নিজে তৃতীয়, চতুর্থ বা পঞ্চম কারোর সাথে মেতে আছো উল্লাসে। তুমি আসলে কারুরই নয়, কারুরই হতে পারোনি, হতে পারবেও না কোনোদিন। আসলে তুমি চলে যেতে চেয়েছিলে, নিছক তোমার মন ভরে গেছে বলে। শরীর জুড়ে অধরা মাধুরী ছুঁয়ে দেখার যে বাসনা ডানা বেঁধেছিল তোমার, তা ছোঁয়া হয়ে গেছে বলে। আসলে তুমি ইটের পরে ইট সাজিয়ে গড়ে তুলছিলে তোমার স্বপ্নের ইমারত। আসলে তুমি তোমার ভাঙাচোরা টুকরোগুলো সাজিয়ে সাজিয়ে গড়ে তুলছিলে নিজেকে আমার ভালোবাসার জাদু স্পর্শে। আর প্রতিনিয়ত ভেঙে চুড়ে টুকরো হয়ে যাওয়ার মিথ্যে গল্প বলে গেছো আমাকে। ছিল তো অনেকেই, একে একে চলেও গেল তার মধ্যে অনেকেই, আবার অনেকে তো ছিলও না, একে একে তারা কাছে এলো। তাদের মধ্যে কে কখন চলে যায় জীবন তারই অপেক্ষা। শুধু থেকে যায় রাত জেগে আঁকা ছবিগুলো, ভোরের বাতাসের ঘ্রাণ নিতে নিতে বলে ওঠা কবিতার লাইনগুলো, বৃষ্টির দুপুরে বারান্দায় বসে শোনা গানের সুরগুলো। এটুকুই আমাদের শেষ সম্বল হয়ে থেকে যায়। তাই ওরাই কেবল আমার আপন। মানুষ কখনো আপন হয় না, আপন তো হয় কেবল ফিরে আসা মুহূর্তরা। যতটা সহজভাবে এসেছিলে, চলে যেতে চাইলে তেমন ভাবেই যেও, ভয় নেই। পিছু ডেকে তোমাকে বিড়ম্বনায় পড়তে দেব না কোনো দিন। তুমি ভালোবেসে ডেকেছিলে, তাই সাড়া দিয়েছিলাম। মায়ায় জড়িয়ে নিজেকে উজাড় করে ভালোবেসে ফেলেছিলাম। তবে একটা কথা তুমি আমাকে শিখিয়ে দিয়ে গেছো, ভালোবাসার মতো জঘন্য অপরাধ আর নেই। তাই সেই দোষে দুষ্ট হলে কঠিনতম শাস্তি অনিবার্য। ভাগ্যিস তুই কোনো অবেলায় আসিসনি, ভাগ্যিস তুই দূরে দাঁড়িয়ে দেখছিলি আমার হেরে যাওয়ার দিনগুলো, ভাগ্যিস তুই ধৈর্য ধরে ভোর হওয়ার অপেক্ষায় ছিলি। তাই আজ ভোরে উদযাপন করতে পারলাম আহির ভৈরবের প্রতিটা সারগম। বুঝলাম ঘুমহীন হাজারটা রাতের শেষেও
এমন একটা ভোর হয়। বুঝলাম কিছু হিংসের আড়ালে আসলে লুকিয়ে থাকে ভালোবাসা। এখন চল, হাতের মুঠোয় হাত রেখে আমরা গোধূলির অপেক্ষা করি। তোর মধ্য গগনের সূর্য আর আমার পূর্ণিমার চাঁদকে জলাঞ্জলি দিই চল আজ একসাথে ইছামতির জলে। আজ গঙ্গা স্নান করি চল দুজনে আমাদের পুরনো বিদঘুটে হাসিতে। আজ গোধূলি মধুময় হয়ে উঠুক আমাদের অপ্রেমে, আমাদের সমান্তরাল যুদ্ধ জয়ের আনন্দে, আর আমাদের অনন্ত বোঝা পড়ায়। তুমি নাকি হেরেই যাবে, হারিয়ে যাবে সবার থেকে। এখন তো বেশ দিব্য আছো, একটাও তো খোঁজ না নিয়ে। আমি কেবল হেরে গেলাম, ভেঙে চুড়ে টুকরো টুকরো। অন্ধকারে ডুবে থাকি, রাত্রির দিন তোমায় ভাবি। চোখের জলের নদীর জলেও বুকের আগুন নিভছে না তো। ধোঁয়ায় ধোঁয়ায় ঘর ভরিয়ে তোমার অভাব ভুলতে যাওয়া। ভোলা কি যায়, যায় না ভোলা, আরো আরো মনে করা। ভোলা কি যায়, যায় না ভোলা, আরো আরো মনে করা। আমি ঠোঁটের কোণায় মিথ্যে হাসি সাজিয়েছি বহুবার, কিন্তু তোমার মতো চোখের কোণায় মিথ্যে জল সাজাতে পারিনি কোনোদিন। নগরে শহরে গ্রামে বা পরবাসে আমাকে শুকিয়ে যাওয়া মিথ্যে গঙ্গা দেখিয়েছে অনেকেই, কিন্তু তোমার মতো যত্ন করে আমাকে মিথ্যে গঙ্গোত্রীর গল্প শোনায়নি কেউ। প্রেম হলো সেই মায়া যার টানে মানুষ তার সবটুকু মান অপমান ভুলেও বারবার ছুটে যায় সেই মানুষটার কাছে শুধু আরো একটু ভালোবাসবে বলে। সবটুকু শেষ হয়ে গেছে জেনেও ভিক্ষা চায় আরো একটু সময় থেকে যাওয়ার। আবার প্রেমই হলো সেই স্পর্ধা যা অসম্ভব কষ্টের পরও দূরে সরে থাকার শক্তি দেয় শুধু ভালোবাসার মানুষটা ভালো থাকবে জেনে। আমরা যারা ভীষণ রকম ঠকে গেলাম জীবন থেকে, ঠকে গেলাম সহজ হয়ে সহজভাবে ভালোবেসে, ঠকে গেলাম উজাড় করে সবটা দিয়েও, ঠকে গেলাম দুঃখে সুখে পাশে থেকেও, ঠকে গেলাম 16 আনা ছাড়ার পরেও। বাকিটা পথ তাদের জন্য কেমন হবে? গল্পটা কি কোনোদিনও সহজ হবে? জটিলতা শিখতে হবেই বাঁচতে হলে। আদব কায়দা শিখে নিলেই যেটা যাবে, কিন্তু ওসব শিখবো কেন? কার জন্য? কাকে পেতে? সবটা দিয়েও যে মানুষরা হারিয়ে গেল, ঠকিয়ে গেল খাঁটি মানুষ পাওয়ার পরেও। আদব কায়দা রপ্ত হলে ফিরবে তারা? জটিলতার জটিল জালে ধরা দেবে? তার চেয়ে চল অমন্তরই সহজ থাকি। ঠোঁটের কোণে সরল হাসি এমনি করেই সাজিয়ে রাখি। চোখের তারায় চমকে উঠুক ভালোবাসা। যে বোঝে না, নাই বা বুঝুক, যারা বোঝে তাদের থেকেই থাকুক শুধু বোঝার আশা। ভুল ঠিকানায় ভুল মানুষের সঙ্গ পেয়ে ভুল খাতিকে বইয়ে দেবে জীবন নদী। কখনো না। আবার তোমায় হাসতে হবে, আবার ভালোবাসতে হবে। সহজ সরল ভাবনাগুলো আঁকড়ে ধরেই বাঁচতে হবে। প্রমাণ দেওয়ার কি বা আছে? প্রমাণ দেবে কাদের কাছে? বাঁচতে পারলে আপন ছন্দে তবেই মানুষ সত্য
সত্যি বাঁচে, না হলে তো জীবন্ত লাশ। কি লাভ বলো অমন বেঁচে? কাল থেকে বেশ ঝকঝকে ছিল আকাশ। বৃষ্টির কোনো পূর্বাভাসও দেয়নি হাওয়া অফিস। তবু আকাশ জুড়ে হঠাৎ কালো রং ঢেলে দিয়ে গেল কেউ যেন। ঝুম বৃষ্টি এলো। বৃষ্টিতে ভিজে হঠাৎ তুমি এলে। তোমার আসার কোনো খবর দেয়নি কেউ। হঠাৎ করে পুরনো সব দ্বন্দ্ব ভুলে তুমি হেসে উঠলে আগের মতো। তোমার আধ ভেজা ব্যাগ থেকে বেরোলো আমার প্রিয় কবিতার বই আর আমাদের কিছু চেনা ভালো লাগা। আমি স্বপ্নের মতো চেয়েছিলাম এত বছরের পুরনো ধ্বংসস্তূপ এক মুহূর্তে আবার ছবির মতো এভাবে সেজে উঠবে ভাবিনি। তোমার ফোনে আজও সেই চেনা রিংটোন। তোমাকে অভিবাদন প্রিয়তমা। রোমাঞ্চ আর বিস্ময়ে ভরেছিল আমার ঘরের প্রতিটি কোণা। হঠাৎ ঘুম ভেঙে গেল, স্বপ্ন ভেঙে গেল, হৃদয়ে ভেঙে গেল আরো একবার। আমার ফোনে তখনও ভোর 5:30টার অ্যালার্মটা একটানা বেজেই চলেছে। সেও বারে বারে বলছে তোমাকে অভিবাদন প্রিয়তমা। আমি ভীষণ রকম নিশ্চিন্ত হলাম। আমরা আজও এক হতে পারিনি, তবু দূর থেকে বয়ে বেড়াচ্ছ তুমি আমাকে, আর আমি তোমার স্মৃতিকে। যারা সমুদ্র থেকে নোনা বালির গন্ধ মেখে এসে বলেছিল চলো আরো একবার ঘুরে আসি, বলেছিল অসীম দিগন্ত রেখাকে সাক্ষী রেখে সূর্যাস্তের সময় হেঁটে যাব অনেকটা পথ আমরা দুজন হাতের মুঠোয় হাত রেখে। যারা পাহাড় পাহাড় বলে রোমাঞ্চিত করেছিল মরে যাওয়া স্বাদগুলোকে, খেলার ছলে কাঞ্চনজঙ্ঘা এঁকে তার চূড়ায় দুধশালা রং আর সোনালি আভা ছিটিয়ে বলেছিল বন্দি করে রাখা স্বপ্নগুলো ডানা মেলে উড়িয়ে দাও পাহাড় চূড়ায়। যারা নির্জন জঙ্গলে পূর্ণিমার আলোয় জোনাকে গুনতে শিখিয়েছিল, যারা শহরে চেনা চেনা গঙ্গার ঘাটে বসে চায়ের ভাঁড়ে চুমুক দিতে দিতে বলেছিল ভালোবাসি, যারা সারা রাত জেগে সারা জীবন ধরে সারা জীবনের গল্প শোনার জন্য উৎসুক হয়েছিল, তোমার আমার চেনা চার দেওয়ালেও রূপকথার গল্প এঁকেছিল, তারা সবাই হারিয়ে গেছে কালের নিয়মে। সময়ের স্রোতে ভেসে চলে গেছে দূরে, বহু দূরে। স্মৃতির ঘরে থেকে গেছে শুধু টুকরো টুকরো প্রতিশ্রুতিরা। থেকে গেছে পাহাড় জঙ্গল, সমুদ্র নদী, পূর্ণিমার চাঁদ জোনাকির মিটমিটে আলো আর নোনা বালির গন্ধটুকুই। আজীবন তারা অপেক্ষায় থেকে যায় সেই মানুষগুলোর যাদের আজও যাওয়া হয়নি, দেখা হয়নি সে সব কিছু। মানুষ তো কেবল প্রতিশ্রুতি দেয় মুহূর্তের আবেগকে উদযাপন করার নেশায়, আর প্রকৃতি সেই প্রতিশ্রুতিকে উদযাপন করতে আজীবন কোল পেতে বসে থাকে তোমার আমার অপেক্ষায়। কুয়াশা মাখা শীতের ভোরে দাঁড়িয়েছিলাম স্টেশনে। রাতের অন্ধকার তখনও কাটেনি। আর কিছুক্ষণ পরেই ভোরের আলো ঝলমল করে উঠবে, ব্যস্ত হয়ে উঠবে আমার শহরের প্রতিটি মানুষ। আমি দাঁড়িয়ে দেখছিলাম অপেক্ষা।
আমার অপেক্ষায় কোনো ক্লান্তি নেই। আসলে আমি দাঁড়িয়েছিলাম অপেক্ষার অবসান দেখব বলে। আর কিছুক্ষণ পরে অপেক্ষার অবসান হবে, সবাই ট্রেনে উঠবে নিজ নিজ গন্তব্যে পৌঁছতে। আমি রয়ে যাব একমাত্র একা। আমি রয়ে যাব অনন্ত অপেক্ষায়। কোনো এক কুয়াশা জড়ানো শীতের ভোরে স্টেশনের চত্বরে তুমি এসে দাঁড়িও প্রিয়। ফেলে আসা সব অন্ধকার মুছে যাবে সূর্যের আলোর স্পর্শে। আমাদের চেনা ডাকনাম, চেনা হাসি, চেনা সুখ, চেনা গন্ধ, চেনা ছবি, চেনা গান, চেনা কবিতার লাইনগুলো বোঝাই করা থাকবে তোমার লটবহরে। দুজনেই শহর ছেড়ে সেদিন পাড়ি দেব নির্জনতার গন্তব্যে। ট্রেন ছেড়ে যাওয়ার বাঁশি বাজবে, তীব্র স্বরে এ শহরকে জানান দিয়ে যাব, আমাদের বিরহ আছে, বিচ্ছেদ নেই।